বড় সিলিং ফ্যান চলতেছে 12 ভোল্টের ছোট একটা ব্যাটারি দিয়ে। এটা 56 ইঞ্চি সিলিং ফ্যান। ফ্যানটির বর্তমান দাম কত, বক্সের ভিতরে কি কি আছে, কিভাবে সেটিং করতে হয়, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বক্সটা খোলার পর প্রথমে পেলাম একটা স্ট্যান্ড ফ্যানটাকে ঝুলায় রাখার জন্য। তারপরে পেলাম একটা কভার সার্কিট সহ, অনেক সুন্দর ফ্যানের কভারগুলো। তারপরে পেলাম আরেকটি কভার, আর এটা হলো স্পিড কন্ট্রোলার, মানে কমানো বাড়ানোর জন্য রেগুলেটর। আর আছে কিছু নাট বল্টু, আর আছে এই ফ্যানটি। ফ্যানটির নাম হলো সোলার ডিসি সিলিং ফ্যান, পাওয়ার হলো 10 ওয়াট। ফ্যানের কালার এবং ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ফিনিশিংটা একদম নিখুঁত, যে কোনো মানুষেরই ফ্যানটা পছন্দ হয়ে যাবে। ফ্যানটার বিস্তারিত এই বইতে দেওয়া আছে। আর 56 ইঞ্চি তিনটা ফ্যানের ঢাকনা দেওয়া আছে এখানে। তো আমরা এখন ফ্যানটা ফিটিং করব। ফ্যানটা ফিটিং করার জন্য প্রথমে আমরা স্ট্যান্ডটা লাগাবো। স্ট্যান্ডের সাথে নাট বল্টু যা যা দরকার সবই দেওয়া আছে। আর এখানে একটা লক আছে, লকটা এভাবে লাগিয়ে দিবেন। ফ্যানের ক্লিপ এবং স্ট্যান্ডের যে ক্লিপ দুইটা এভাবে সাব দিয়ে বসায় দিবেন। তারপরে ফ্যানের নিচের কভারটা লাগাবো। তারপরে আমরা সার্কিট সহ যে কভারটা এটা উল্টা করে উপর দিকে লাগাবো। স্ট্যান্ড থেকে যে লাইনটা আসছে ক্লিপটা, এটা আবার সার্কিটের মধ্যে এভাবে সাব দিয়ে বসায় দিব। ফ্যানটাকে উপরে ঝুলানোর জন্য এখানে ক্লাম বুশ সবকিছু দেওয়া থাকবে। আমরা সবকিছু লাগানোর পরে এভাবে ক্লিপ দিয়ে টাইট করে দিব। এখন আমরা ব্যাটারি সংযোগটা দেব। ব্যাটারির যে লাল তার আছে এটা লাল তারের সাথে লাগাবো, কালোটা কালো তারের সাথে লাগাবো। আর হলুদ আর সাদা তারটা রেগুলেটরের সাথে লাগাবো। আপনারা তার যতটুকু লাগে ওটুকু লম্বা করে নেবেন। দেখুন ব্যাটারি সংযোগটা দেওয়া হয়েছে। এখন ব্যাটারির সাথে লাইন লাগানোর সাথে সাথে টিট করে একটা শব্দ করছে, তার মানে বুঝে নিতে হবে যে ফ্যানের লাইনটা পাইছে। ফ্যানটির দাম জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে ফেসটি